হ্যালো, এইজলস আনবক্সিং এর ফার্স্ট ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্লগ ভিডিওটি বানানোর একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এক প্রকারের প্রোডাক্ট রিভিউ ভিডিও হবে। কেন বানাচ্ছি সেটাই আমি বলছি। কিছুদিন আগে আমি অনলাইনে কয়েকটা পেজই দেখেছি কিছু আচার, বার্মিজ আচার, যেগুলো অথেন্টিক বলে ওনারা সেল করেন এবং এগুলোর অনেক ভালো ভালো রিভিউস আমি পেয়েছি। তো আমি কিছুদিন আগে গিয়েছিলাম কক্সবাজার, সেখান থেকে ওই পেজগুলো থেকে কিছু কিছু সিলেক্ট করে নেওয়া আচারগুলোই আমি কিনে নিয়ে আসি। তো এখানে কয়েকটা আচার আপনাদেরকে দেখাচ্ছি। যে ফার্স্টে দেখেন যে আচারটা আমি আনওয়্যাপিং করলাম, সেটা হচ্ছে অ্যাংরি বার্ডসের একটা আচার। দেখেন এই আচারটার মধ্যে মাত্র 4টা বড়ইয়ের বিচি বের হয়েছে, অর্থাৎ মাত্র 4টা বিচি, এবং টেস্টটা তো ভালো ছিল না। এরপর এই আচারটা হচ্ছে হাটুকারে সামথিং কিছু একটা নাম হবে। আচারের টেস্টটা কিন্তু এমনিতে এটা ভালো ছিল, এটা মজা ছিল, এটা ভালো লাগছে। কয়েকটা পিসও ছিল বা একটু বেশি ছিল। এরপর এটাও হাটুকারের আরেকটা আচার, এটা অনেক বেশি ঝাল, কিন্তু আমার কেন যেন এটা টেস্ট ভালো লাগে নাই। অনেকের কাছে ভালো লাগতে পারে, এটা অনেক ঝাল ছিল। সো এরপরে যে আচারটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 555 বার্মিজ আচার। এটা টেস্ট মোটামুটি, অত বেশি আহামরি কিছু না। আর এটা হচ্ছে অ্যাংরি বার্ডের আরেকটা আচার। এই আচারের টেস্ট কিন্তু মোটামুটি ভালো, খারাপ না, এবং এটার ভেতরে তুলনামূলক অন্য সকল আচারের থেকে বেশি বড়ি দেওয়া ছিল, এবং এটা খুব সুন্দর, মানে টেস্টও ভালো, ঝাল ছিল, এবং এটার স্মেলটাও ভালো ছিল, খারাপ না। তো এই যে দেখেন এই আচারগুলা, সো অনলাইন পেজ থেকে কিনতে পারেন। আমি এখানে স্ক্রিনে একটা অনলাইন পেজের নাম সাজেস্ট করে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। আর এটা অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। ওকে, দেন আজকে এই পর্যন্তই। আগামী দিনে কোনো ভিডিওতে দেখা হবে।